এটা হচ্ছে একটি ডিজিটাল মিটার। এই মিটারটির সাহায্যে আমরা ভোল্টেজ এবং এম্পিয়ার পরিমাপ করব। এখানে কয়েকটি তথ্য দেয়া আছে। সেটা হচ্ছে এটা মডেল নাম্বার D855035VA এবং ভোল্টেজ ডিটেক্ট করতে পারবে এসি 60 থেকে 500 ভোল্ট পর্যন্ত এবং কারেন্ট রেটিং আছে, অর্থাৎ কারেন্ট দেখাতে পারবে। এটাতে হচ্ছে 0 অ্যাম্পিয়ার থেকে 100 অ্যাম্পিয়ার পর্যন্ত এটার মাধ্যমে দেখা যাবে। সো আমরা প্যাকেটটি খুললে এরকম একটি ভোল্ট মিটার এবং অ্যাম্পিয়ার মিটার একই সাথে পেয়ে যাব। এটা হচ্ছে আমাদের ভোল্টেজের যে মেন পার্টটি। উপরে একটি 7 সেগমেন্ট ডিসপ্লে দেওয়া আছে এবং নিচে একটি 7 সেগমেন্ট ডিসপ্লে দেওয়া আছে। উপরেটা হচ্ছে ভোল্টেজ এবং এখানে অবশ্যই এসি ভোল্টেজ এটা ডিটেক্ট করতে পারবে, অর্থাৎ এসি ভোল্টেজে কাজ করবে। এবং নিচেও কিন্তু আমাদের এসি ভোল্টেজে অর্থাৎ এসি লোড আছে কতটুকু, কত এম্পিয়ার লোড আছে সেটি আমাদের এখানে দেখাবে, অর্থাৎ এম্পিয়ারটা এখানে দেখাবে এবং ভোল্টেজটা এখানে দেখাবে। এটা হচ্ছে আমাদের সিটি হচ্ছে কারেন্ট কয়েল। এটা হচ্ছে সিটিকে বলা হচ্ছে কারেন্ট কয়েল। এটা দেখতে পাচ্ছেন 0 থেকে 100 অ্যাম্পিয়ার পর্যন্ত ডিটেক্ট করতে পারবে, অর্থাৎ আমাদের এই মিটারটির সাহায্যে 100 অ্যাম্পিয়ার পর্যন্ত দেখা যাবে। আর এখানে একটি আইসি নাম্বার দেয়া আছে, আইসিটার নাম্বার দেয়া নেই, জাস্ট আইসি দেয়া আছে, আইসির নাম্বার দেয়া নেই। আর এই আইসিটাকে পাওয়ার দেওয়ার জন্য আমাদের চপার অর্থাৎ ক্যাপাসিটর ব্যবহার করে একটি জাস্ট ভোল্টেজ দেওয়া হয়েছে এই আইসিকে এবং 7 সেগমেন্ট ডিসপ্লেগুলোতে জাস্ট ভোল্টেজ দেওয়া হয়েছে। তো চলুন এই মিটারটি কিভাবে সংযোগ করব এবং আমাদের আউটপুট অর্থাৎ আমাদের এই ভোল্টেজ এবং অ্যাম্পিয়ার কিভাবে শো করাবো সেটি একটু দেখে নেই। প্রথমে আমাদের একটি এসি লোডের প্রয়োজন হবে। অবশ্যই এখানে লোড হিসেবে এসিতে চলে সেরকম লোড ইউজ করতে হবে। আমি 220 ভোল্টের একটি বাল্ব ইউজ করছি। এই বাল্বের মাঝখান দিয়ে আমাদের এই পজিটিভ অর্থাৎ ফেজ যে তারটি আছে এই তারটি পরিয়ে দিতে হবে। পরিয়ে দিয়ে এখানে একটি প্যাচ দিতে হবে এভাবে। জাস্ট পজিটিভ অর্থাৎ ফেজ যে তারটি আছে সেইটি জাস্ট আমি একটা প্যাচ দিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন এভাবে। এবং এখন আমাদের এই ফেজ তার এখানে যে পাওয়ারের তার দুটি ছিল অর্থাৎ এই দুটি তার ছিল, এই তারের যে রেড তারটি আছে এই তারের সাথে এই ফেজ তারটি আমরা সংযোগ করে দেব। এবং এখান লাইট থেকে যে সরাসরি নিউট্রাল তারটি আছে এই কালো তারটি আমরা এই কালো তারের সাথে সরাসরি সংযোগ করে দেব। এখন আমার প্রয়োজন হবে এসি সাপ্লাই দেওয়ার জন্য একটি 2 পিন প্লাগ এবং একটু তার নিয়ে নিচ্ছি। এই 2 পিন প্লাগের যে ফেজ তারটি ছিল সেই ফেজ তারটি আমরা জাস্ট এটা এই ফেজের সাথে সংযোগ করে দেব এবং যে নিউট্রাল তারটি ছিল এই নিউট্রাল তারটি এইটার সাথে এভাবে সংযোগ করে দেব। এবং এখানে আমরা একটি ইলেকট্রিক টেপ দিয়ে জাস্ট এটি টেপ লাগিয়ে নেব যেন শক না করে আমাদেরকে। এখন দেখুন আমাদের এখানে 220 ভোল্ট সরাসরি দেওয়াতে এই পাওয়ারটি এই মডিউলটিকে পাওয়ার দেওয়ার জন্য এখানে সরাসরি 220 ভোল্ট সাপ্লাই যাচ্ছে এই তারটির মাধ্যমে, দেখতে পাচ্ছেন। যার ফলে কিন্তু আমাদের এই এলইডিগুলো অর্থাৎ আমাদের এই মিটারটি কাজ করবে। এবং আমাদের যে লোডের যে ফেজ তারটি ছিল সেই তারটি দেখুন এই সিটি কয়েলের মধ্যে দিয়ে একটি প্যাচ দিছি। এই প্যাচটা যেদিকে ইচ্ছা আপনারা দিতে পারেন, এখানে জাস্ট একটি প্যাচ দিতে হবে। দেখুন প্যাচ দিয়ে নিয়েছি এবং নিউট্রালটি আমরা জাস্ট মিটারের সরাসরি নিউট্রালের কালো তারটির সাথে সংযোগ করে নিয়েছি এবং লাইটে এখান থেকে দেখুন সরাসরি লাইটে জাস্ট কালো আমাদের লোডটি পেয়ে গেছে। এখন আমাদের জাস্ট এই 2 পিন প্লাগটি 220 ভোল্টে প্লাগ ইন করলেই আমাদের লাইটটি জ্বলবে এবং আমাদের এই ভোল্ট মিটারে ভোল্টেজটি আমরা ভোল্টেজ এবং এম্পিয়ারটি আমরা দেখতে পাবো। তো চলুন আমরা দেখে নিই একটু। এখন আমি এই প্লাগটি জাস্ট 220 ভোল্টে প্লাগ ইন করছি। দেখুন প্লাগ ইন করা মাত্রই আমাদের এখানে একটি অ্যাম্পিয়ার দেখাচ্ছে, সেটি হচ্ছে 0.8 অর্থাৎ 0.8 এবং আমাদের ভোল্ট দেখাচ্ছে 250 ভোল্ট। লাইটের কারণে আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, এখানে দেখুন 250 ভোল্ট এবং আমাদের এখানে অ্যাম্পিয়ার শো করছে 0.8 অর্থাৎ 0.8 অ্যাম্পিয়ারের কারেন্ট আনছে এই লাইটটি। এই লাইটটি হচ্ছে জাস্ট 0.8 অ্যাম্পিয়ার কারেন্ট আনছে।
আমরা যদি এখানে লোডের পরিমাণটা কম বেশি করি তাহলে আমাদের এম্পিয়ারটাও কিন্তু কম বেশি হবে, এটা আমরা সবাই জানি। সো এই মিটারটি মূলত এভাবেই কাজ করে। আজকের ভিডিও মূলত এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন।